كلام الله মুহররম মাস বড় দামি মাস, তওবার মাস, মুমিনের নাজাতের মাস। এই মাসে বড় বড় ঘটনা, ইতিহাস করলে দেখা যায় বড় বড় ঘটনা ঘটেছে। এই মাসে বাবা আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে, সুবহানাল্লাহ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাসে বলেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহররম মাসে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাকে কবুল করলেন, সুবহানাল্লাহ। আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেছে, আমরা তার সন্তান, আশা করি আমাদের দোয়া আল্লাহ পাক ফেরত দিবেন না, ঠিক কিনা? এটা এমন একটা মাস, শুধু বাবা আদম আলাইহিস সালাম নয়, অগণিত পয়গম্বরের ইতিহাস খুলে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরদের উপরে এই মুহররম মাসে রহম করেছেন, দয়া করেছেন। যারা কাফের মুশরিক, আল্লাহর নাফরমান, তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, ঠিক কিনা? মূর্তি পূজকদেরকে ধ্বংস করে দিয়েছেন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াকিয়া, তার মধ্যে উল্লেখযোগ্য একটা ওয়াকিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মাসেই মাছের পেট থেকে নাজাত দান করেছে, সুবহানাল্লাহ। আরে মুমিন ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। ইরাকের মুসহেল শহরে নিনওয়া নামক এলাকায় হযরত ইউনূস পয়গম্বরকে আল্লাহ পাক প্রেরণ করলেন। ওই এলাকার লোকেরা তখন মূর্তি পূজা করে, মূর্তির উপাসনা করে। মূর্তিটা এটা আল্লাহ পাকের পক্ষ থেকে মূর্তি পূজা কোনো ধর্ম নয়, এটা হলো শয়তানের সংস্কারকৃত ধর্ম, ঠিক কিনা? এটা হলো ইবলিসের বানানো ধর্ম। এই জন্য সাবধান, মূর্তির পূজা যারা করবে তারা আল্লাহর দলের অন্তর্ভুক্ত নয়, তারা হলো ইবলিসের দলের অন্তর্ভুক্ত, ঠিক কিনা? মনে বড় আফসোস লাগে, দুঃখ লাগে, ও মুসলমান, মুসলমানের ঘরে মূর্তির অভাব নাই। মুসলমান তার শোকেসটাকে মূর্তি দিয়ে সাজাইতেছে। বাসের মধ্যে উঠলেও দেখা যায় বগলের মধ্যে মূর্তি আছে কি নাই? ফরিদপুর থেকে রওনা দিলাম গাবতলীর উদ্দেশ্যে, দেখলাম বিশাল বড় একটা মূর্তি পাশে বসায় রাখছে, নাউজুবিল্লাহ। অথচ মুসলমান, যেই মুসলমান গাড়িতেও চলে, মূর্তি ছাড়া চলতে পারে না, এই মুসলমানের উপর আল্লাহর রহমত নাই, আল্লাহর গজব নাজিল হবে, ঠিক কিনা? এই মুমিন ভাই সাবধান, ঘরের মধ্যে মূর্তি রাখা যাবে না, শোকেজের মধ্যে মূর্তি রাখা যাবে না। মুসলমানের ঘর সাজানো হবে আল্লাহর কোরআন দিয়ে, নবীর হাদিস দিয়ে, ঠিক কিনা? বুজুর্গদের ইতিহাস দিয়ে, আল্লাহ ওয়ালাদের জীবনী দিয়ে প্রত্যেকটা ঘর সাজানো হবে। যখন কিতাবাদি ঘরে ভরপুর থাকবে, আপনার সন্তানরা ওই কিতাব পড়ে পড়ে আল্লাহ ওয়ালা হয়ে যাবে, ঠিক কিনা?